হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। তো নিউ ইয়ারের পর এটা আমার ফার্স্ট ব্লগ। তো হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই নিউ ইয়ারটা খুব ভালো করে কাটাও। নতুন বছরটা খুব ভালো যাক তোমাদের। আর নতুন বছর পড়ার সাথে মানে করোনাটাও খুব বেড়ে গেছে। তো তোমরা সবাই সাবধানে কাটিয়ে এই বছরটা সুস্থ থেকো। আর মাস্ক, স্যানিটাইজার অবশ্যই ইউজ করো। আর ডিস্টেন্স অবশ্যই মেনটেন করবে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি আজকে মামাবাড়ি যাব। তো আমি মামাবাড়িতে গিয়ে কী করছি না করছি সবটাই শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো। আমরা বাসে উঠে পড়েছি আর বাস ছেড়ে দিয়েছে, আর আমার সঙ্গে আমার মা ও মামাও যাচ্ছে। আমি চলে এসেছি। আমরা তো হাত ধুয়ে আমরা স্যানিটাইজার করে নিয়েছি। তো এখানে আবার আমি কেক বানাবো আজকে। তোমাদেরকে তো দেখিয়েছি আমি কি করে কেক বানাই। তো আজকেও বানাবো। তো দেখানোর কিছুই নেই, আমি সব কিছু রেডি করে তোমাদেরকে আবার দেখাবো কেমন করে বানাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। আসার সাথে সাথেই মামি ব্রেকফাস্ট দিয়েছে আমাদেরকে, আর মামা পাশের ঘরে খাচ্ছে। আমি কেক ব্যাটারটা এরকম করে রেডি করে নিয়েছি, আর আমি এবার কেক ব্যাটারের মধ্যে কাজু আর কিশমিশটাও দিয়ে দিয়েছি, যাতে কেকটা খাওয়ার সময় কাজু কিশমিশটা মুখে পড়ে এবং ভালো লাগে। আজকের কেকটা মাইক্রো ওভেনে হবে, তাই মামি মাইক্রো ওভেনে কেকটা ব্যাটারটা দিয়ে দিয়েছে, কেক ব্যাটারটা। তো মামি শিখছে কী করে কীরকম করে করতে হবে। তো কেকটা হলে দেখাচ্ছি। কেকটা হয়ে গেছে। এখন মামি মাইক্রোওভেন থেকে কেকটা বের করে নিল। আর এখানে মামি রান্না করছে লাঞ্চ। তো প্রায় হয়েই গেছে, লাঞ্চ রেডি হয়ে গেছে প্রায়। দুপুর হয়ে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, মামিরা নিরামিষ খায়, তাই মেনুতে আছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, লেবু, লঙ্কা। আর এখানে মামি এটা কী করেছো মামি? ফুলকপির তরকারি পোস্ত দিয়ে। আর এখানে আছে টমেটোর চাটনি। তো আমরা খাওয়া শুরু করছি। আমি আর মামি এই ঘরে খেতে বসেছি, আর পাশের ঘরে মা আর মামা খেতে বসেছে। হয়ে গেছে, এখন বাজে দুপুর 4টে। আমরা এখন বেরিয়ে পড়ব
বেশি সন্ধ্যে হয়ে গেলে আবার গাড়ি পাওয়া যাবে না। তো এখন তো লকডাউন পড়ে গেছে, তখন বেশিক্ষণ গাড়ি ঘোড়া এখন চলে না, তো তোমরা জানোই সবাই। তো এখন বেরিয়ে পড়বো আমরা। তো বাকিটা ঘরে গিয়ে কথা হচ্ছে। আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এরকম বৃষ্টি পড়ছে। আমরা প্রায় বৃষ্টিতে ভিজেই গেছি। আমরা বাড়ির প্রায় সামনেই চলে এসেছি, আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে প্রায় সন্ধ্যে 6:30টার মতন। তো এখন তো মানে বাইরে খুবই বৃষ্টি। আমরা যখন আসলাম মানে বাড়িতে পৌঁছলাম তখন খুব জোরে বৃষ্টি নেমেছে, প্রায় ভিজেই গেছি আমরা। তোমরা ভিডিওটা পুরো দেখে কীরকম লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর 5 টাকা বেল আইকনটা ক্লিক করে দেবে আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।